হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সো আমি এখন ভিডিও করছিলাম, শর্ট ভিডিও। আজকের আমি ফার্স্টবার ইউটিউবে ভিডিও ছাড়তে চলেছি, এখনও ছাড়িনি। সো আমরা এই কোম্পানিতে থাকি, দেখো কোম্পানিটা, এই যে আমরা এই কোম্পানিতে থাকি। আর এইখানে এই যে আমাদের রুম, ভীষণ ছোট্ট একটা রুম, তার মধ্যে একটা রুম। আর এটা হচ্ছে কিচেন রুম আমাদের, রান্নাঘর। তোমরা যদিও দেখেছো, কেউ কেউ হয়তো আমার যারা ভিডিওগুলো ফলো করো আমাকে, তারা হয়তো দেখেছো আমার ভিডিওগুলো। ভীষণই ভালো এখানে জায়গাটা। দেখুন এখানে একটা মন্দির আছে, তোমরা যদি দেখতে চাও মন্দিরটা ভালো করে তাহলে আমি দেখাবো। আর এখানে পুরো জায়গাটাই পাথর, চারিদিকে এটা একটা পাহাড়ের ওপরে আছি আমরা, চারিদিকে পাথর পাথর আর পাথর। এখানে মাটি পাওয়া যায় না, এখানে এক হাত মানে নিচের থেকে পাথর আর পাথর, চারিদিকে পাথর আর পাথর। এখানে আমরা পাহাড়ের ওপরে অ্যাকচুয়ালি থাকি। এই জায়গাটা হচ্ছে অ্যাকচুয়ালি পাহাড়ের ওপরে। এই দেখো একটা মন্দির, দেখতে পেয়েছো? ব্যাস, এই যে ছোট্ট মন্দির দেখা যাচ্ছে, কিন্তু ওটা অনেক বড় মন্দিরটা ভীষণই বড়। আর তোমরা যদি দেখতে চাও মন্দিরটা তাহলে আমাকে প্লিজ জানাও, তাহলে আমি মন্দিরটা দেখাবো কাছের থেকে গিয়ে। এটা হচ্ছে আমাদের মুরগির ঘর, এর মধ্যে কতগুলি জাল আছে। এই দেখো আমার মেয়েকে এখানে দাঁড় করিয়ে দিয়ে আমি ভিডিও করছি। এ দেখো, আমি আজকে শর্ট ভিডিও করছিলাম এখন, তাই জন্য একেবারে ভিডিওটা করছি ফার্স্টবার। দেখো, বুঝছো? এখানে আমরা আবার চারা গাছও লাগিয়েছি। এখানে লাল শাক গাছ লাগিয়েছি, ওখানে বেগুন গাছ আছে, এখানে লঙ্কা গাছ আছে, ওই যে লঙ্কা গাছগুলো। তারপরে এদিকটা উচ্ছে গাছ আছে কিছু কিছু। এখানে তো অ্যাকচুয়ালি মাটি নেই, এখানে হচ্ছে গিয়ে পাথর মধ্যে লাল মাটি আছে কিছু কিছু, তার মধ্যে একটু ওই গোবর সার দেওয়া রয়েছে। আর হচ্ছে কি আর কিছুই নেই, ওর মধ্যেই একটু আধটু চাষ করেছে। কারণ এখানে যা সবজির দাম, বাবা ভীষণ সবজির দাম, অস্বাভাবিক। কারণ এখানে চাষ হয় না, এখানে বাইরের থেকে সবজি আসে। এখানে সবজি চাষ করার সেরকম একটা জায়গা নেই, এখানে খালি ভুট্টা এইসব চাষ হয়। আর হচ্ছে গিয়ে মানে সবজি চাষটা এখানে নেই, এখানে বাইরের থেকেই সবজি আসে, তাই জন্য ভীষণ দাম সবজির। দেখো, অ্যাকচুয়ালি আমার বাড়ির থেকে সেরকম একটা ভালো লোকেশন দেখা যায় না। তোমরা যদি ভালো দেখতে চাও, কিছু পাহাড় তোমরা যদি দেখতে চাও তাহলে আমাকে প্লিজ জানাবে, তাহলে আমি তোমাদের দেখাবো। কারণ এখানে আমরা পাহাড়ের ওপরে রয়েছি, এখান থেকে পাহাড় দেখা যাবে না। সরি, পাওয়ার বলছি, বলতে বলতে মুখে সো পায়া পাহাড় অ্যাকচুয়ালি পাহাড়। ওকে, সো দেখো, যে আমার মেয়ে কান্না করছে ভয়ে।